দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি ঘুরতে ঘুরতে চলে আসলাম টাঙ্গাইলের বাসাইল উপজেলার বাসুলিয়ার চাপড়া বিলে। দেখতে পাচ্ছেন এখন আমি এই চাপড়া বিলে আছি। আর এই চাপড়া বিলের ঠিক মাঝামাঝি জায়গায় কিন্তু একটা হিজল গাছ রয়েছে, বা অনেকে এটাকে বুড়ি গাছও বলে থাকে। এই চাপড়া বিল নিয়ে আমার চ্যানেলে আরো একটি ভিডিও দেওয়া আছে, তো যারা দেখেন নাই তারা চাইলে উপরের আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারে। প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর বাসুলিয়ার এই চাপড়া বিলটি, তাই প্রতি বছর বর্ষায় দেশের বিভিন্ন স্থান থেকে ভ্রমণ পিপাসুরা ছুটে চলে আসে এই বাসুলিয়ার চাপড়া বিলটিতে। আজকে আমি এই বাসুলিয়া গ্রামটি এবং এই চাপড়া বিলটি ঘুরে দেখব আর আপনাদেরকেও দেখাবো। চলুন শুরু করি আজকের বাসুলিয়ার চাপড়া বিলের ভিডিও। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই রাস্তার সাথে এইরকম একটা ঘর তৈরি করা হয়েছে। তো এটা মূলত পর্যটকদের জন্য বানানো হয়েছে, যাতে এখানে ঘুরতে আসা পর্যটকরা এই জায়গায় দাঁড়িয়ে বিলের মুক্ত পরিবেশ উপভোগ করতে পারে। চলেন এখন এই ঘরে আমরা প্রবেশ করে দেখি কীরকম লাগে। আচ্ছা, এই ঘরটা মানে কিসের জন্য দিচ্ছে? পর্যটকদের জন্যই তো দিচ্ছে নাকি? কি কারণে দিচ্ছে? মানে ঘরের তো কোনো নাম টাম না, গাছের সামনে মূলত এটা না? এই জায়গায় তো মঞ্চ লেখা আছে, তো দেখতে পাচ্ছেন এই জায়গায় শওকত মোমেন শাহজাহান মঞ্চ। যাই হোক, যেটাই বলে এটা দেওয়ার ফলে জিনিসটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। দেখেন অনেক মানুষ কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা, এই জায়গায় আসার পর আপনারা অবশ্যই এই জায়গায় একটু দাঁড়াবেন। তো এই বিলের মুক্ত বাতাস আপনার গায়ে লাগবে, তো অন্যরকম একটা ফিল আশা করি আপনারা পাবেন।
ভ্রমণ সাথী হিসেবে আমার সাথে আছে আমার ফ্রেন্ড মনির। আর এই যে হচ্ছে মার্কসম্যান, তো ওকে কিন্তু আপনারা প্রায় ভিডিওতে দেখে থাকেন, আজকে আসছে পাগলায়। তো বন্ধুরা এখন আমরা প্রায় দুপুরের টাইমে আসছি, তো এর জন্য কিন্তু এই জায়গায় লোকজন কম দেখতে পাচ্ছি, আর রাস্তাটাও কিন্তু বেশ অনেক ফাঁকা আছে। বিকালের টাইমে এই জায়গায় অনেক লোকজন হয়, তো আমরা বিকালের ভিউটা দেখাবো। তো তার আগে দেখেন এই জায়গায় কিন্তু আপনারা বিভিন্ন ধরনের নৌকা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এই জায়গায় অসংখ্য ধরনের নৌকা রয়েছে। তো এইসব নৌকা নিয়ে আপনারা চাইলেই ওই হিজল গাছটি থেকে ঘুরে আসতে পারবেন। চলেন এখন আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই, এগিয়ে দেখি আপনাদেরকে এই রাস্তাটা দেখানোর ট্রাই করি। আর এই রাস্তার দুপাশে কিন্তু এরকম আমরা ভাসমান দোকান দেখতে পাচ্ছি। বর্ষা মৌসুমে দোকানগুলো বেশি বসে এই জায়গায় না। তো বন্ধুরা শুনতেই পারলেন, মূলত যখন এই বিলে পানি আসে, তো পানির কারণেই এই পানিকে কেন্দ্র করেই তারা মূলত এই সব ভাসমান দোকানগুলো দিয়ে থাকে। দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। কত গুন্দে কত কি দিলাম, হইবার বেলা একজন আরে দেখা না পাইলাম, হাইরে দেখা না পাইলাম। আমার কেউ হইল না সঙ্গের সাথী গো, ওই আমার কেউ হইল না সঙ্গের সাথী, কেউ হইল না সঙ্গের সাথী এই নিদান কালে। এক ঘন্টা থাকবেন? হ্যাঁ, 500 টাকা দিয়ে। 500 টাকা ঘন্টা, 500 হিসাব আছে। দামাদামি করো, তোমাদের দায়িত্বে করো নাকি? দেখো, দেখতে দেখো, আমি দামাদামি ভাই মার্কসম্যান দাম করতে পারতেছো না, দেখতে পারতেছে। বন্ধুরা আমরা এই নৌকা দিয়ে ভাড়া করলাম, তো এখন এই জায়গায় উঠে পড়তেছে। এখানে রয়েছে বুড়িগাছ নামের শত বছরের পুরনো এই হিজল গাছটি। এই হিজল গাছটির জন্ম কিন্তু এখানে নয়, সেই প্রাচীন যুগে গাছটি এসেছিল আসাম রাজ্য থেকে। কথিত আছে একদিন জমির মালিক করাত চালায় এই হিজল গাছে, একটু পর দেখতে পায় রক্ত ঝরছে গাছের কাটা জায়গা থেকে। যারা এই গাছটি কাটতে গিয়েছে তারা রক্ত বমি করতে করতে নাকি মারা গিয়েছে। দিনের ক্লান্তি শেষে কাজের ফাঁকে অনেকেই ঘুরতে আসেন এখানে। লোকজন এই জায়গাটাকে ঢাকার আশুলিয়া বাঁধের দক্ষিণে জল হাওয়ার সঙ্গে তুলনা করত। তখনই চাপড়া বিলের কিনারাকে বাসুলিয়া নামে ডাকা হতো। সেই থেকে সময়ের পরিবর্তনে লোকমুখে স্থানটি বাসুলিয়া নামে পরিচিতি পায়। প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করার জন্য প্রতিদিন হাজার হাজার পর্যটক ভিড় জমায় এই বাসুলিয়ার চাপড়া বিলে।
মূলত বর্ষায় কয়েক কিলোমিটার বিস্তৃত বিশাল জলরাশি ও গ্রাম বাংলার অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য আকৃষ্ট করে পর্যটকদের। যারা খোলা আকাশ, মুক্ত বাতাস আর স্বচ্ছ পানিতে মুগ্ধ হন, তাদের জন্য এটা একটি অসাধারণ জায়গা। বন্ধুরা, সত্যি খুব অন্যরকম একটা ফিল হচ্ছে এই বিলের মাঝে এসে। বিলের মুক্ত পরিবেশ, শীতল বাতাসে এক অন্যরকম ফিল হচ্ছে। এই হিজল গাছের এখানে এইরকম ভাসমান দোকান রয়েছে, যারা নৌকায় করে বিভিন্ন খাবারের জিনিস ঘুরে ঘুরে বিক্রি করে। আপনারা চাইলেই এইসব ভাসমান দোকানগুলো থেকে খাবার কিনে খেতে পারেন।